আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ ইমন আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি সিঙ্গাপুর বুকিত গোমবাক পার্কে। তো চলুন একসাথে দেখা যাক। আজকে আমার বন্ধের দিন। সো এই বন্ধের দিনে ভাবতেছি কি করব। তো আজকে চলে আসছি একটা নতুন একটা জায়গায়। তো আপনার জায়গাটা হচ্ছে সিঙ্গাপুরের বুকিত গোমবাক। তো এটা একটা পার্ক, এই পার্কটার নাম বুকিত গোমবাক পার্ক। তো যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতি একটু খুব পছন্দ করেন, তারা আসতে পারেন এই জায়গাটাতে। এই জায়গাটা আসলে খুব সুন্দর। এই জায়গায় আসতে হলে আপনার জোরং ইস্ট হয়ে আসতে হবে। আর এটা আপনার বুকিত গোমবাক এমআরটি আছে, ওই এমআরটি দিয়ে। সো পার্কটা আসলেই খুবই সুন্দর। যারা বিশেষ করে প্রকৃতিকে খুব ভালোবাসেন আর প্রকৃতিকে যারা খুব কাছ থেকে দেখতে চান, তারা আসতে পারেন এরকম একটা পার্কে। এই পার্কটা আপনার একটা পাহাড়ের উপর অবস্থিত। 4.8 হেক্টর জমির উপর এই পার্কটা অবস্থিত। এই পার্কটা গঠন করার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনার এই এলাকার যে বাসিন্দারা, তারা যেন তাদের অবসর সময়ে একটু রিল্যাক্স করতে পারে। দেখেন কত সুন্দর একটা জায়গা। আসলে সিঙ্গাপুরের মতো দেশে, ছোট্ট একটা দেশ, এই দেশে এত সুন্দর করে আসলে ওরা যে মেনটেন করে জিনিসগুলো, আসলে খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা। এরিয়াটা তেমন বেশি একটা বড় না। সো আপনি যদি আসেন, আসলে ভালো লাগবে। আজকে বন্ধের দিন, আজকে আমি দেখলাম যে আসলে অনেকেই এরিয়াতে ঘুরতে আসছে। জায়গাটা কিন্তু আসলে দেখার মতো জায়গা। সো আসতে পারেন আপনি এই জায়গায়, খুবই সুন্দর একটা জায়গা।